কি অবস্থা এমনি রেডি এটা বিক্রি করে লাভ কি এটা তো মাল ফ্রি দিলে চললো না কে
ডিজিটাল করেন এই যে তেল কিভাবে খায় একটা ফ্রিজের কম্প্রেসারে কতটুকু তেল লাগে? 200 গ্রাম। 200 গ্রাম সবগুলাতেই? না, থাইল্যান্ডে 300, থাইল্যান্ডের গুলা 300 আর এগুলা? এগুলো 200। ও আচ্ছা, এটা কত তেল, কত নম্বর তেল? 600 নম্বর তেল। 600 নম্বর তেল না?